হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি হাসনাত আর আপনারা দেখছেন চ্যানেল অ্যানিমলে। বন্ধুরা, থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয়টি কবুতর নিয়ে। আমি কবুতর পালন করতে ভীষণ ভালোবাসি, তাই আমি কবুতর পালন করি। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব আমার কবুতরের পরিচিতি, আমি কবুতরদের কোন ধরনের খাবার দেই অথবা তাদের সুস্থ রাখার জন্য কোন ধরনের মেডিসিন প্রয়োগ করি, এসব বিষয় নিয়ে আপনাদের সাথে এই ভিডিও। সব বন্ধুরা, চলুন দেখে আসি। দর্শক, এই কবুতর জোড়ার নাম সিরাজি। এখন তাদের গোসলের সময়, আপনারা তাদের গোসলের দৃশ্য উপভোগ করুন। তাদের গোসলের কোনো নিয়ম নাই, তারা এভরিডে গোসল করে। তাদের গোসল করার দৃশ্যটি আমার বেশি ভালো লাগে, কারণ অনেক সময় ধরে তারা গোসল করে। তাদের গোসল করা শেষ হলে তাদেরকে ছাদের উপর নিয়ে যাব, ছাদের উপর ঘোরাফেরার দৃশ্য আপনাদের দেখাবো। আশা করি আপনারা তাদের ঘোরাফেরার দৃশ্য উপভোগ করবেন। ছাদের উপর ঘোরাফেরার দৃশ্য আশা করি আপনারা উপভোগ করবেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না কইরা সম্পূর্ণ ভিডিও দেখবা। ভিডিওর ভিতরে অনেক ধরনের তথ্য দেওয়া থাকবো, অথবা ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন ধরনের খাবার আমি আমার কবুতরে দেই, অথবা কোন ধরনের মেডিসিন তাদেরকে সুস্থ রাখার জন্য প্রয়োগ করি। এসব তথ্য আপনারা লগে শেয়ার করবো। আপনারা ভিডিওটি স্কিপ না কইরা শেষ পর্যন্ত দেখবা। এখানে যে সাদা দুটি কবুতর আছে, এই দুটির নাম হচ্ছে সাকজি। এই সাদা কবুতরগুলো দেখতে সুন্দর। এই দুইটা দেশি কবুতরের বাচ্চা, ছোট ছোট। তারা গরু আনছি, গরু আনিয়ে তারা রাখছি। আমার তাইবা এবং ইউসুফ তারা খুব আনন্দ পায় কবুতরের বাচ্চা দেখলে। এগুলো এখন উড়াল দিতে পারে না, বাসা থেকে এলামাই আনছি। দেখো কত সুন্দর দুটি বাচ্চা, কত সুন্দর। কিছুক্ষণ পর আবার বাচ্চা দুটিকে তাদের বাসায় দেয়, কারণ এখনো তারা কুচে খাইতে পারে না। তাদের মা এবং বাবার মুখ থেকে তারা খাবার খায়। বন্ধুরা, কবুতর পালার মূল সার্থকতা হচ্ছে আমার বাচ্চারা ইউসুফ তাইবা তারা দুজন বিকারি টাইমে ছাদের উপরে উঠিয়া তারা কবুতরের সাথে খেলাধুলা করে। এটা খুব আনন্দের বিষয়, আমার খুব ভালো লাগে। তাই
আমার কবুতর পালাটা সার্থক হয়েছে। যাও চলো কি যাও যাও ধরো বলা ধরো সব কিছু দিছিলাম আইয়া ধরোতে যাও না ধর লইবনি যাও তুমিও ধরো দুজনে ধরো যাও ইসুল যাও ধরছো কোনা গেছে সবটি ধরো যাও যাও ভিতরে আমাও বাসার ভিতরে আমাও আমায় ধরো যাও ধরো যাও যাও ধরোতে ধরো যাও ধরো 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 যাও বিক্রমা
ভালোভাবে উড়াল দিতে পারে না, কিন্তু সুরত বাড়ি আইছে, এটা ন্যাচারালি প্রকৃতি ভালো পায় তারা। এই কবুতরগুলা চিলা, এটা এই কবুতরটি সিরাজি। এখানে দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, তো সিরাজি কবুতর। আমার সিরাজি কবুতর এটা বয়স্ক, ওটার সাথে আবার ডিম লইয়া বাসার মাঝে আছে। আর ও সাদায়, আর যেটা এটা লিগিয়া ম্যাক পাই, সাদাটা গিরিবাজ, ভিতরে আছে ম্যাক পাই আরও এক জোড়া। তাদের ছোটো ছোটো বাচ্চা আছে এবং সিরাজি ডিম লইয়া বইছে। আমি এখানে ওয়াল একটা সিঁড়ি রুমের উপরে একটা বাসা বানাইছি কবুতরের গড় নিয়ে। কবুতরের গড় নিয়ে সুন্দর একটি ভিডিও আছে, আপনারা দেখবা। আর এই গড়টা এর ভিতরে সেটিং করছি পরবর্তীতে, কারণ ভিডিওর মধ্যে আসলে বাইরে, কিন্তু বাইরে তো রোদ বৃষ্টি সমস্যা করে বিধায় আমি এখন ভিতরে রাখছি। আর আমার কবুতরগুলা ন্যাচারালি তারা বাইরে বেড়ানিতে আয়, বেড়ানিতে আওয়ার পরে কেন আমি নেটের ব্যবস্থা করছি, কারণ হচ্ছে গিয়া অনেক সময় কবুতরগুলা উড়াল দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গাতে যেতে পারে। অনেক কবুতর জমি বাইরে রাখেন যে কবুতর ফালা যায় না, কবুতর অনেক সময় বেশি হয়ে গেলে তারা উড়াল দিয়ে যায়, অথবা অন্য ফাল থেকে ইয়া মিক্স হয়ে যায়। আমি চাই না আমার কবুতরের সাথে অন্য কবুতর ইয়া মিশুক, অথবা আমার কবুতর অন্য কবুতরের সাথে মিশুক। তার কারণ হচ্ছে গিয়ে বন্ধুরা, অন্য কবুতর যদি ইয়া মিশে, হয়তো এই কবুতরের মাঝে কোনো ধরনের জীবাণু থাকতে পারে, রোগ জীবাণু রোগ বালাই থাকতে পারে, তাহলে আমার কবুতরের মাঝে হাসতে দিতে পারে। এর লাগে আমি নেটের ব্যবস্থা করছি, এটা এক কাজে দুই কাজ হয়ে যায়। কারণ হচ্ছে গিয়ে বন্ধুরা, এখানে আমি নর্মালি এটা সাঙ্গি দিছিলাম লাউ গাছের এবং উড়ি গাছের। উড়ি গাছ এবং লাউ গাছ দুইটার সাঙ্গি হিসেবে ব্যবহার করছি এটা। পরবর্তীতে আমি যখন কবুতর ফালার সিদ্ধান্ত নিলাম, তখন আমি এই নেটটা এক্সট্রা নেট দিয়ে সম্পূর্ণ একটা গড় তৈরি করছি। আর এই নেটটা করার কারণে আমি নিশ্চিন্তভাবে কবুতর ফালতাম পারাম। কারণ আমি আমার কবুতরগুলা দেখুকা দর্শক, আমার কবুতরগুলো মাশাআল্লাহ হেলদি। খাবার হিসাবে যে ইটর গুঁড়াটা খাওয়াই, তো দেখাইলাম আমি ও ইটের গুঁড়াটা, আমি এটার কোনো কিতা করলাম না, যে কোনো কোম্পানি থাকতে পারে, অসুবিধা নাই। এটা ইটর গুঁড়া, এবার এটা কেজি হিসাব বিক্রি হয় খাবারের গরো, এটা আমি খাওয়াই। দেখেন দর্শক, মূল খাবার হিসাবে গম্বুটা মিক্সার একটা খাবার আছে, ও খাবারটা কবুতরে খাওয়াই। আর মাঝে মধ্যে আমার এখানে দেশি কালেকশন যেহেতু আছে, আমি মাঝে মধ্যে ধান দেই, ধান দিলে তারাও খায়, বিদেশিগুলোও খায়। এরপরে আমি সাইডে রাখছি পাথর, ছোটো ছোটো পাথর, যেটা নর্মালি চিপ পাথর বলে, চিপ পাথর রাখছি। এখানে আমার অনেক বড় টিকিয়া আছিল চিপ পাথরের, কিন্তু কবুতরগুলো আস্তে আস্তে খাই দিছে, কারণ কবুতরগুলো পাথর খায়। কবুতরের ডিমের পরিস্থিতি বালা না হইলে ঔষধি হিসেবে তখন আমি ও মেডিসিনটা খাওয়াই। পানির সাথে 1 ml, 1 লিটার পানির সাথে 1 ml দিয়ে আমি খাওয়াই। সপ্তাহ একদিন খাওয়াইলে চলে, অথবা 2 দিন খাওয়ানোর পরে যাচ্ছে যে আমার কবুতরের ডিমগুলা পুষ্ট, ডিমের মধ্যে কোনো প্রবলেম নাই। তারপরে রেনাকুইন এই মেডিসিনটা দিই আমি কবুতরের মাসে একবার, আর যদি দেখা যায় ঠান্ডার সিজনে আমি মাসে 2 বার দিচ্ছি, আর গরমের সিজনে মাসে একবার আমি এই মেডিসিনটা খাওয়াই সুস্থ থাকার জন্য। এরপরে অনেক সময় দেখা যায় আমি মেডিসিনটা আমি সাথে রাখি, যেমন এই বছর আমার হাতে লাগছে মালমোকেয়ার। আর এটা দেখা গেছে ঠান্ডার সময়, এই বছর তো 2021 সালের যে ঠান্ডার সিজনটা খুব বেশি ঠান্ডা ছিল। আর ঠান্ডা থাকার কারণে আমার কবুতর সবগুলা নাই, 2-1টা কবুতরের মানে সর্দি ভাব দেখা গেছে। সর্দি ভাব দেখা দিলে তারা নাক ঝাড়বো, মুখ ঝাড়বো, আওয়াজ করবো খেক খেক কইরা। এই আওয়াজ করলে বুঝতে পারবা যে খাওয়ার ঠান্ডা লাগলে মানুষের যেগুলা খাঁচি মারে, ওলা কবুতরে খাঁচি মারে, নাক ডাকাইব, আর সর্দির ভাব দেখা যাইব, নাকে দিয়ে একটু পানি আইব। তখন এই কবুতরগুলার নাকর শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে কবুতরগুলার সমস্যা হইতে পারে। তো বন্ধুরা, আমি সমস্যার কারণে আমি এইটারে স্প্রের মাধ্যমে, দাম একটু বেশি, তারপর আমি এটা স্প্রের মাধ্যমে স্প্রে মারি ঘরের ভিতরে। স্প্রে মারার পরে দেখা গেছে যে এইটা বিক্সর মতো একটা গ্রান হয়, এই গ্রানের কারণে আমার কবুতরগুলা সুস্থ।
কারণ এই শ্বাসকষ্টটা এবং ঠান্ডা লাগার যে প্রবলেমটা, এই প্রবলেমটা আমার দূর হয়েছে। আমি এই ওষুধটা রাখি। আর কোনো ধরনের ওষুধ খাওয়াই না। নর্মালি আমি যেটা খাবারের গড়ো যে খাবার মিলে, তিনটে খাবার মিলে ও খাবার খাওয়াই। আর দেই দর্শক, আমি দেখা যায় একটা ডব আপনাদের সাথে শেয়ার করলাম। এই ডবটা দেই অনেক সময় কবুতরের শরীরে দেখা যায় উকুন হয়ে যায়, অথবা ছোট মাছি, বিভিন্ন ধরনের মাছি, পোকা, এ ধরনের জীবাণু হয়ে যায় কবুতরের লুমর ভিতরে। এটা দেওয়ার কারণে দেখা যায় আমার কবুতরের মাঝে কোনো পোকা নাই, যে কোনো মানুষকে ধরতে পারবো, লইতে পারবো, কোনো প্রবলেম নাই। কবুতর আমার দেখতে সুন্দর, তাদের গ্লেজটা খুব ভালো। আর হচ্ছে বন্ধুরা, আমি আমার গার্ডেনও আমি লাই গাছ ফলাই। লাই গাছ ফলানোর অর্থ যে অনেক সময় আপনার সরিষার দানা কিন্তু অনেক এক্সপেন্সিভ, তো সরিষাও ফলাই। আমার গার্ডেন আছে অনেক বড়, আপনারা ভিডিওর মাঝে দেখবেন, এবং না দেখতে থাকলে দেখবা আমার অনেক লাই গাছ আছে। লাই পাতার গাছে আমি গাছে বীজ তুলিয়ে আমি কবুতরের লাগে আমি রাখি দিই। আমার বাগান থেকে আমি কবুতরে গাছ আমি ফালিয়ে রাখছি, তখন তো শুকাইবো, গাছ তো পরবো, পরার পরে কবুতরগুলা খাবাই। তারপরেও মাঝে মাঝে ঠান্ডার সিজনে আমি কবুতরের লাগিয়া আমি সরিষা দানা কিনে আনি। সরিষার দানা কিনে এনে রাত্রে আমি খাবাই। বন্ধুরা, আমি গোসলের পানির মধ্যে পটাশ ব্যবহার করি। আমি কিভাবে পটাশ ব্যবহার করি পানির মধ্যে তা আপনাদের সাথে শেয়ার করব। এটা পটাশ যে কোনো কবুতরের খাবারের গড়, যেখান থেকে খাবার কিনা হয়, তারা পটাশের কথা বললে তারা পটাশ দেয়। পটাশটা জীবাণুনাশক, একটু বেশি নেয়, সামান্য একটু পটাশ দিয়ে দিলাম পানির মধ্যে। তারপর থেকে নাড়াচাড়া করার পর লালচে কালার হয়ে যায়। এই পানির মধ্যে কবুতরে যদি গোসল করে, তাহলে কবুতরের মধ্যে, শরীরের মধ্যে কোনো ধরনের জীবাণু থাকতো না। আমি সপ্তাহে 2 দিন অথবা 3 দিন পানির সাথে পটাশ দেই, আবার সাদা পানি ফুল সপ্তাহ আমার থাকে সাদা পানি, কারণ এটা ভর্তি পানি থাকে। কবুতররা তারা স্বাধীন মতো গোসল করতে পারে। আর সপ্তাহে ওরা 2 থেকে 3 দিন গ্যাপ দিয়ে দিই, 2 থেকে 3 দিন আমি পটাশ মিক্স করে দিই। আজ এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওটিতে আপনাদের সাথে আবার দেখা হবে। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, এবং ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল and press the bell icon for more videos.